গড, জল পড়ে আবার তার মধ্যে সবাই এই তো পেরোতে মোটামুটি দম বেরিয়ে গেছে। ওই জায়গাটা পর থেকে ভিডিও করতে পারিনি। আমি হেঁটে এলাম পুরোটা, সৌরভ বাইক নিয়ে এলো, প্রচণ্ড স্কিড খাচ্ছে চাকা, बट नेवर माइंड, कुछ पाने के लिए थोड़ा कष्ट उठाना पड़ता है। এটা হচ্ছে জিংজিং বার্গ, জিংজিং বার, সরি। চল, হ্যাঁ এটা ক্রস করছি জিংজিং বার। হ্যাঁ হ্যাঁ জিংজিং বার। ব্রিজ ক্রস করছি, তলায় ওয়াটারফল। ডান দিক টানলে ভালো হতো, বেশি ছিল, যাই হোক। অফ রোড, ভাই ভাই, আস্তে আস্তে আস্তে, হবে হবে হবে। জয় মা বজরংবলী, জয় গণেশ সিদ্ধিদাতা। আইও, হয়ে গেছে, চলো ডান। নট ব্যাড। আবার একটা, আইও আইও।
চার্জ না, সেই নামতেই হবে আমাকে, কিছু করার নেই। গ্লাভস পড়ে গেছে আমার। কোনো অসুবিধা নেই, চুপচাপ দাঁড়িয়ে থাকো। হাতটা ধর, হাতটা দে। এত কষ্ট করে এসছি, একটু তো ফায়দা নেবো। একবার একবার তো তোকে বরফ ছুঁড়ে মারবো। বরফ হাতে হাত জমে যাচ্ছে পুরো। চলো, বেশিক্ষণ দাঁড়ানো এখানটা ঠিক হবে না, অলরেডি আমরা অনেক হাইটে আছি। মাইনাস টেম্পারেচার তো হবেই নিশ্চয়ই এখানে। লেটস গো। ফ্রিজিং কোল্ড ম্যান। নাম হয়ে যাচ্ছে পুরো হাত। কিছু হয়নি, কিছু হয়নি। হ্যাঁ, ঠিক है, आता हूँ। Freezing cold man. মাঝে একটু খারাপ রাস্তা আছে, আই থিঙ্ক আই ক্যান ম্যানেজ। না, ও থাক। সরি, নিউট্রালে পড়ে গেছিল গাড়িটা। ও থাক। মোমেন্টাম ইজ দ্য কি। মোমেন্টাম হারালেই মুশকিল। ওদিকটা দিয়ে যাই, ওদিক দিয়ে গাড়ি আসছে। ঠিক আছে, ওয়ান হয়ে যাবে, নো প্রবলেম, নো প্রবলেম, নো প্রবলেম, অল ওকে। নো প্রবলেম। ওখান থেকে আবার ভালো রাস্তা আছে, কোনো অসুবিধা নেই। জানে তো, চলো। সরি, ঠিক আছে, মনে হচ্ছে ইঞ্জিনের ব্যাশ প্লেটটা একটু খোঁচা লেগেছে। ঠিক আছে তুই? হ্যাঁ, ওকে। এখন আমি বাদিকে তাকাবো কি সামনে তাকাতে হচ্ছে আমাকে। পুরো লুজ পাথর পড়ে আছে, স্টোন চিপের মতন। ওকে, I think I can manage. It's okay. Getting better with experience. রাস্তাটা কোনটা পুরোটাই খারাপ আছে, দেখতে হবে কোনখান দিয়ে ওঠা যায়। জায়গা আছে কি ওঠার? হ্যাঁ আছে, চলো। উঠে গেছি। আরো বাইক নামছে, তাদের জায়গা দিতে হবে। বাপ রে বাপ, আবার খারাপ রাস্তা। ঠিক আছে, ইট ইজ ম্যানেজেবল। ডার্ট ট্র্যাক পুরোপুরি। এই ফার্স্ট টাইম আমি বলতে গেলে সেই মাইনে মে অফ রোডিং কর রা হুঁ। এর আগে অফ রোডিং করেছি, বাট এরকম নয়। But I think I'm doing pretty okay. একতলায় না দুতলায়? Nice, really loving it. Thanks to the Fago air seats যেটার উপর আমরা বসে আছি, না হলে এতক্ষণে বেসিক্যালি কি হতো বুঝতেই পারছো। টার্নিং এর সময় কেন লুজ পাথর দেয়।
টার্নিং এর সময় তো অ্যাটলিস্ট ভালো দিতে পারতো, বাট ওকে। পুরো রাস্তাটায় ধুলো উঠছে, সেটার মানে হচ্ছে পুরো রাস্তাটাই অফ রোড, এরকমই। নো ওয়ারিজ, আমার ভিডিও ভালোই পারফর্ম করছে, কোনো চাপ নেই। জাস্ট ফার্স্ট গিয়ারে আস্তে আস্তে বেরোতে হচ্ছে। ওকে, আর ইউ ওকে? ওঠার জায়গা এখান দিয়ে আছে, আছে, একটু ঝাটকা লাগবে। আরে ভাই জানা, তাড়াতাড়ি, তুই তো গাড়িতে যাচ্ছিস। আবার একটা ব্যাশ ফুটে লাগলো, কোনো ব্যাপার না। দাঁড়া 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 ভাই দাঁড়া, সঙ্গে সঙ্গে পিছন পিছন চলে এসছে। আরে সামনে অনেকটা খাই ছিল, আমাকে দেখে নামতে হতো যে কোনখান দিয়ে নামবো। আর দেখি দিয়ে করে যাওয়ার, আর একটু হলেও পিছনে আমাকে ছোট্ট করে একটা টাচ করে দিত। হয়নি, হয়ে যেত আর একটু হলে। হ্যাঁ, কিছু করার ছিল না, আমার সামনে যে গাড়িটা ছিল যাচ্ছে, ধুলো উঠছিল, আর সামনে অনেকটা উঁচু নিচু রাস্তা ছিল। আমি একটা কাজ করি, দাঁড়িয়ে যাই, ওকে আগে পাস করতে দিই, তারপরে আমি যাবো। মানে পুরো সূর্যের আলো পড়ছে, আমি রাস্তা দেখতে পাচ্ছি না। একটা গাড়ি আসছে, যেতে দিই, কোনো ব্যাপার না। It's better to be late than to be Mr. Late. Better to be late than to be late, Mr. ঠিক আছে, চলো। ঠিক আছে ঠিক আছে, আর একটা গাড়ি আসছে, আমাকে একটু যেতে দিন আগে। চলো চলো চলো, ঘুরে ফেলো ঘুরে ফেলো। এদিকটা একটু ভালো আছে, এদিকটা দিয়ে যাই। ওকে ওকে ওকে। জাম খাবি? রেডি থাক। না ঠিক আছে, আসি। ওই দেখ, এরাও বরফে উঠছে, বাট আমি আর দাঁড়াবো না, আমাদের দাঁড়ানো হয়ে গেছে। আমরা শুধু এখন বারালাসলা টপ একটা ছবি তুলবো, তারপরে আমরা বেরিয়ে যাবো। হ্যাঁ ঠিক আছিস তো তুই? অল ওকে? নাক বন্ধ হয়ে গেছে নাকি? হ্যাঁ, খুব প্রবলেম হলে বলবি, দাঁড়াবো। এখন বাজে 6:50। এখানে একটা লেক, এটা কি সুরজ তাল লেক? কিছু লেখা নেই, এমনি লেক হবে হয়তো। আর এখন আর আমরা দাঁড়াবো না, আমরা বেরিয়ে যাবো। আগে বেশ খারাপ রাস্তা আসছে মনে হচ্ছে, আগে ট্রাক যাচ্ছে, ট্রাকটাকে আমি যেতে দেবো। ওহো, লেকটা কি সুন্দর লাগছে। কোনো ব্যাপার না, নিউট্রাল পড়ে গেছে বলে গাড়ি দাঁড়িয়েছে, নাহলে নামাতো না। সেকেন্ড গিয়ারে ছিলাম আমি। না, চল, মোমেন্টাম ইজ দ্য কি। মোমেন্টাম হারাইলো, প্রবলেম।
এই যে সুরেশ তাল, ঠিকই বলেছি, এটা সুরেশ তাল লেক, নিচেরটা দীপক তাল ছিল, ঠিকই বলেছি, এটা সুরেশ তাল লেক। বেশি দেখাতে পারলাম না, সামনে রাস্তা খারাপ বলে, বাট দিস ইজ ইট। ওকে, আরেকটা চেক মার্ক, সুরেশ তাল, আরেকটা চেক মার্ক হয়ে গেল আজকে। সুরেশ তাল লেকও দেখে নিলাম। সামনে একটা গাড়ি আসছে, পাস দিতে হবে। প্রচন্ড ধুলো ওড়াচ্ছে ট্রাকটা, কিন্তু আমি ট্রাকটাকে এখন ওভারটেক করতে পারবো না, করবো না যতক্ষণ আমাকে পাস দিচ্ছে। পাস দিলে যাবো, না দিলে ওরা আমি পেছন পেছনই যাবো। অনেকটা জায়গা আছে, পাস দিচ্ছে, পাস দিচ্ছে আমাকে, পাস দিচ্ছে। ঠিক আছে, আর যাবো না। ওকে, no problem. Still I will not go যতক্ষণ না ভালো রাস্তা পাচ্ছি অ্যাটলিস্ট। এখনো উপরে ওটা দেখ, মাই গড, বাট আই থিঙ্ক রাস্তাটা ভালো আছে, কারণ কোনো ধুলো উঠছে না। এবার নামাতেই হবে কাজ। এখন ক্লাচ ছাড়তে পারছি না। First timer basically in passes. It's quite challenging for me and Shoma because of all this luggage. I think বাইকে নিজস্ব একটা ওয়েট আছে, আমাদের ওয়েট তো আছেই, প্লাস প্রচুর লাগেজেরও ওয়েট আছে, সেটার জন্য একটু তো চ্যালেঞ্জিং হচ্ছেই, একটু না বেশ চ্যালেঞ্জিং হচ্ছে, বাট স্টিল ম্যানেজিং ওকে। এখনো অবধি we didn't fall, bike did not fall once. টাচুডটা একবার করে দে তো দেখি, টাচুড, I hope we'll reach safely. বাইক পড়ে যাওয়াটা কোনো বড় ব্যাপার না, সকলেরই হতে পারে, সেটা পড়ে গেলেও ঘাবড়ানোর কিছুই নেই, সেটা মাথায় রাখতে হবে। বাইক পড়ে গেছে মানে টেনসড হয়ে গেলাম, কি হবে কি হবে ভাব, কিচ্ছু না, হতেই পারে, স্কুল। Just waiting to reach the Baralashla top. ঠিক আছিস তো? কিরে কথা বল, খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে? ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে। সানসেট তো অলমোস্ট হয়েই গেছে। দাঁড়িও না এখানে, দাঁড়িও না এখানে, দাঁড়িও না। কিছুতে পারবো না, ঢালান আছে, বেরিয়ে যাবে। চালাচ্ছে বড় পাথর, আবার একটা ইঞ্জিন ব্যাশ প্লেটে একটু টাচ লাগলো, বাট দ্যাট ইজ ওকে। আই থিঙ্ক এই রাস্তাটা দিয়ে আমরা নামবো এবার।
Can't see for sure. তোমার কি পেছনের প্ল্যান? আমি কিন্তু পিছোতে পারবো না এখান থেকে। কি বলছে? পিছোতে তো আমি পারবো না, পিছোতে পারছি না তো আমি। হ্যাঁ, এক সেকেন্ড। हाँ हाँ जा रहा हूँ পিছোতে পারছি না তো আমি। না जाओ उधर से नहीं जाओ, रुको एक सेकंड। ना हाँ एक सेकंड थोड़ा पीछे खींच। उठছে না তো গাড়ি। उधर से नहीं जा पाएंगे। अच्छा ठीक है आप बैक कर लो, बैक कर दो। नामी दादा मैं पेड़ी जाइए ना जाओ। নামবো আমি? চলে যাবে। থ্যাংক ইউ। যা যে দাঁড়িয়ে যাবে আমি তো বুঝতে পারিনি, নাহলে আমি আগেই বাদিক দিয়ে বেরিয়ে যেতাম। সরি, ঠিক আছিস? ঠিক আছে। Mind it, Baralashla Pass is not the toughest, but this was my first, and obviously this was the toughest for me till now. I hope I have gained some experience and it will help me in the upcoming passes. And also I have to come back in the same route. মনে রাখতে হবে যে এই রুটটা যখন ফিরবো তখন we should start early from Sarchu so that এত সন্ধে না হোক বারালাসলা ক্রস করার সময়, যেন at least we can reach Tandi or Manali by 5. এখন বাজে 7:30, এখানে দেখবো খাবারই দোকান, কেউ ক্যাম্প করছে না এখানে, থাকার জায়গা নেই। নাইট স্টে লেখা আছে এখানে, একটা ক্যাম্পিং সাইট পেয়েছিলাম, কিছু ঢাবা টাইপ আছে, বাট এখানে কেউ থাকছে না আর ওয়াশরুমও নেই একদমই। তো ক্যাম্প লাগালেও এখানটা সিকিউর হবে কিনা নট শিওর। তবে একটু সার্চু এখনো বাকি আছে, মোটামুটি 10 কিলোমিটার হবে। আমরা পৌঁছে গেছি সার্চুতে। এই দেখো, এটা আমাদের আজকে থাকার জায়গা। টেন্ট লাগাতে পারিনি, প্রচণ্ড ঠান্ডা। আমি একটা গ্লাভস খুলে কোনো রকমে ব্লগ করছি। সৌরভ এসছে, জিনিসপত্র নামাতে হবে। প্রচণ্ড অন্ধকার, তাই জন্য ক্যাম্প যে করবো না, অন্ধকারে ক্যাম্প লাগাতে পারবো না আর কি, এটাই সমস্যা, আর কিছুই না। একটা করে জিনিস নামাতে হবে। এবার প্রচণ্ড ঠান্ডা বাইরে, মানে আমি বলে বোঝাতে পারছি না, তো থর করে কাঁপছি। এখন বাজে 8:30।
দেখেন এক্স্যাক্ট। আমার হাতে গরম চা দেখছো, একটু আগে আমি চাটা ধরতে পারছিলাম না, বাথরুমে গেছিলাম, হাতটা ধুয়েছি, তারপরে আমার আঙুলগুলো লিটারেলি বলছি এই প্রথমবার জীবনের ফিলিং, আমার আঙুলগুলো চলছিল না, পুরো আটকে গেছিলাম, আমি মানে কেঁদে ফেলছিলাম। তারপরে যাই হোক সৌরভ হাতটা ভালো করে ঘষে ঘষে ঠিক করেছে, এখন আমার হাত কাঁপছে। এই হচ্ছে চা আমাদের আজকে, খুব ভালো একটা ক্যাম্প পেয়েছি আজকে আমাদের রাতে স্টে। ওরে বাবা বাইরে কি ঠান্ডা। এই হচ্ছে চারদিকটা অন্ধকারে বেশি আসছে না, ওই যে দূরে দেখছো সব টেন্ট করে আছে, আকাশের দিকে বুঝতে পারছো না হয়তো, পিছনেই পাহাড়, প্রচণ্ড ঠান্ডা, কথা জড়িয়ে যাচ্ছে। এই হচ্ছে গেট, আমাদের আজকের রুমের গেট। এই ঢুকলাম, সৌরভ চা খাচ্ছে, আও, আর খাট কম্বল সব রকম, সবগুলো কম্বল লেগে যাবে মনে হচ্ছে, দারুণ লেগেছে। সৌরভ কথা বলে এলো, কি বল এবার রেট ফেট। এখানে প্রথমত আমরা অনেক লেট হয়ে গেছে, মানে আমরা এখানে পৌঁছেছি অলমোস্ট 8:15, কোথাও পাওয়া যাচ্ছিল না। যাই হোক মোটামুটি আমরা লাস্ট যে পেরোলাম বারালাচলা, ওখান থেকে এতটা অব্দি মাঝখানে কোথাও স্টেজ জায়গা নেই, তো এতটা অন্ধকার হয়ে গেছে, পুরো অন্ধকারে আমরা ট্রাভেল করে করে আসছি। মাঝখানে তো ভয়ঙ্কর অফরোডিং ছিল, অন্ধকারের মধ্যেও, পুরো অন্ধকারের মধ্যে অফরোডিং, মানে কোনো লোক কাউকে কিছু দেখতে পাচ্ছি না। তারপরে এখানে টেন্ট অফ, এই জায়গাটার নাম সার্চু, আজকে আমাদের সার্চু পৌঁছারই কথা ছিল, সার্চু পৌঁছে গেছে। এসে এখানে জিজ্ঞেস করলাম টেন্ট পাবো কিনা, অ্যাকচুয়ালি সব বুক ছিল, বাট কোনো কারণে একটা ম্যানেজ করে এখানকার দর্জি যে মানে যে ক্যাম্পের মালিক, তার নাম দর্জি জি সময় বলে, তো দর্জি বললো যে দাঁড়ান আমি ব্যবস্থা করে দিচ্ছি। ক্যাম্প নাম্বার 4 এটা আমাদের ব্যবস্থা করে দিয়েছে, প্রাইস খুব রিজনেবল, দুজনের জন্য 3000 টাকা নাইট স্টে ইন দিস টেন্ট, অ্যাটাচ বাথরুম আছে এর সঙ্গে, তার সঙ্গে হচ্ছে ডিনার দুজনের প্লাস ব্রেকফাস্ট। এখন আমরা চা খাচ্ছি, ওখানে ডিনার অলরেডি চলছে, একটু পরে গিয়ে ডিনার করবো। ফাটাফাটি ডিল, বলতে গেলে দারুণ দারুণ। আর এরিয়াটা সকালে যদি দেখতে পারিস, মানে দেখাস, হ্যাঁ চারিদিকটা পাহাড়ে ঘেরা, সামনেটা পাহাড়, আর ক্যাম্পটা অসাধারণ। সামনে একদম পার্কিং করে, বাথরুমটা দেখি, দেখো বাথরুমটা মানে আমি এক্সপেক্ট করিনি এইরকম জায়গায় এরকম বাথরুম। তো এখানে ফ্ল্যাশ আছে, বেসিন, বালতি, ডাস্টবিন সবকিছু, এবং ফ্ল্যাশটা যথেষ্ট ভালো, জল টেন্টের মধ্যে যথেষ্ট গরম। হ্যাঁ এটা একটা অদ্ভুত ব্যাপার, বাইরে প্রচন্ড হাওয়া দিচ্ছে, মানে কেঁপে যাচ্ছি। টেন্টটা কিন্তু অতটা ঠান্ডা নয় বল, অনেক, হ্যাঁ চেনগুলো টেনে দি বাবা আমি, আমাদের দরজা দেখো, চেন দেওয়া দরজা, হ্যাঁ জিনিসপত্র আনতে হবে। চাটা পুরো জল হয়ে গেল বল, ঢক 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 করে খেয়ে নিলাম, বাট আই এম ফিলিং ভেরি হ্যাপি। প্ল্যান ছিল ক্যাম্পিং করা, মানে নিজেরা টেন্ট যেটা নিয়ে এসেছিলাম সেটা কোথাও সার্চুতে লাগিয়ে পুরোপুরি ক্যাম্পিং করা, বাট সার্চু আমরা পৌঁছলাম 8:30, এখন অন্ধকার হয়ে গেছে, তো এখন টেন্টিং করা নট অ্যাট অল পসিবল জায়গা খুঁজে। তো এটা খুব ভালো ডিল পেয়েছি, থ্যাঙ্কস টু গড। আজকের দিনটা হচ্ছে মানে আমাদের লাইফের সব থেকে বড় মানে অ্যাডভেঞ্চারাস ডে গেছে, এরকম অ্যাডভেঞ্চার কোনোদিন হয়নি কোথাও। কিছু আসছে না, আমাদের অন্ধকার হয়ে গেছিল, অফরোডিং তো হয়েছে, লেটও হয়ে গেছিল বেরোতে, এবং এত ঠান্ডা এক্সপেক্ট করিনি যে এত ঠান্ডা, মানে পুরো দাঁত পড়ে গেছে আমার, মানে হাত ফাত চলছিল না। কিন্তু মানে আমার নিজের খুব আফসোস হচ্ছে যে এতটাই ঠান্ডা ছিল, আমি হাত বের করে আমি ভ্লগ করতে পারলাম না, আর ওরও গোপ্রোটা চলতে চলতে মানে ব্যাটারি ডাউন হয়ে গেছিলো, তাই জন্য আমি অন্ধকারটা দেখাতে পারলাম না যে ওই অন্ধকারে আমরা কিভাবে এলাম। বাইরেটা দিকে বুঝতেই পারছো যে কিরম অন্ধকার, এরকম অন্ধকারে মোটামুটি আমরা 25 কিলোমিটার না ছিল, হ্যাঁ 25 কিলোমিটার আমরা ট্রাভেল করলাম। পাস করার অনেকটা পরেও একটা জায়গায় দেখলাম কিছু দোকানপাট আছে, ওখানে বললো ক্যাম্পিং করা যাবে, বাট কোনো লোকজন ছিল না, মানে কোনো টেন্ট নেই, কিচ্ছু নেই, শুধু কয়েকটা ওই ধাবা টাইপ আছে, তো কেউ থাকছিল না ওখানে, আর ওয়াশরুমও নেই। তো আমি বললাম এখানে থাকা যাবে না, তো আমি বললাম এখান থেকে আরো জিজ্ঞেস করলাম, বলছে সার্চু আরো 25 কিলোমিটার, তো আমি বললাম যে চল বেরিয়ে যাই, আসলাম। ও মা কি হলো, লাইট অফ, লাইট গেছে, আবার চলে আসবে, আন্ধেরা কায়েম রাহে।